हेलो बंधुरा स्मार्टफोन डिसप्ले के जो नॉच डिसप्ले हिसाब से तैरि करते चाहिए की करते हैं आदो कि डिसप्लेटा के नॉच डिसप्ले हिसाब से तैरि सम्भव हमें बोलब हाँ अवश्य एक क्षेत्र में एक एप्लीकेशन यूज कर अपना क्योंकि अपने जस्ट डिसप्लेटा के नॉच डिसप्ले हिसाब से तैरि करते पर तो हमारे डिसप्लेटा देखते ये डिसप्लेटा के क्योंकि नॉच डिसप्ले तैरि देखा जस्ट अपने আপনারাও কিন্তু করতে পারবেন জাস্ট ভিডিওটি ফলো করুন ফলো করলেই হবে জাস্ট এক্ষেত্রে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে অ্যাপ্লিকেশন ইনস্টল করার পর স্টেপ বাই স্টেপ আমাদের কী করতে হবে জাস্ট আমরা দেখে নেব আমি প্রশান্ত রয়েছি আপনাদের সঙ্গে আপনারা দেখছেন টেচ প্রশান্ত প্রো চলুন শুরু করা যাক आपनी जदिमार चैने नतून होवश्य चैनल सबसक्राइब कर और तरपा नोटिफिकेशन आइकन अवश्य क्लिक करबें तो डिसप्ले के नॉच डिसप्ले प्रस्तुत करार्जन की करते जस्ट एक एप्लीकेशन इन्स्टल करते हैं से क्षेत्र में प्ले स्टोर के ओपन करब प्ले स्टोर ओपन कर सार्च टुल देखते अपनारा सार्च टुले नॉच एप ये इंटरफेस लिखे क्योंकि सार्च देव अपना देखते जो नॉच एप हमारे इंटरफेस लेखा रही है जस्ट एखे क्लिक देव अपना क्योंकि नॉच एप ये इंटरफेस लिखे जस्ट सार्च देवें सार्च दिले एरक अनेकगुलो आईकने एप्लीकेशन क्योंकि एखे शो करेंगे अभी अपन बजे द्वितीय जो एप्लीकेशन देखते नॉच ये द्वितीय एप्लीकेशन ये नॉच बोले द्वितीय जो एप्लीकेशन रही है अभी जस्ट एप्लीकेशन अपन इन्स्टल करते अपनारा जस्ट एखान प्ले स्टोर के नॉच एप्लीकेशन इन्स्टल कर जी एखान एप्लीकेशन इन्स्टल करते को असुविधा थे तेल अवश्य हमारे वीडियो डिस्क्रिप्शन बक्सर एकेबारे नीचे चले जाने एप्लीकेशनटर लिंक देना थको अपना चाहले वीडियो डिस्क्रिप्शन बक्सर एकेबारे नीचे दिक्कत अप्लीकेशन टीके इन्स्टल कर तो इन्स्टल कर जस्ट अपनारा एप्लीकेशन टीके ओपन कर अपनारा देखते जस्ट इन एप्लीकेशन टीके जस्ट ओपन करपेन हो जा जस्ट ए रकम धरण को एड शो होते जस्ट अपनी एडटा के इंटू आईकन रही है इंटू चिन्ह जस्ट इन क्लिक दिए देवें क्लिक दिए दी अपने क्योंकि ए रकम धरण इंटरफेस से आपनारा देखते एके बारे बाम दिकर नीचे दिखे कोणे बाम दिकर नीचे कोणे देखते स्किप बोले एक अपशन रही है अपना जस्ट ये स्किप अपशन क्लिक करते देखते डान दिकर नीचे दिखे डान दिकर एके बारे नीचे कोणे देखते जो एक नेक्स्ट आईकन शो करछे अर्थात एक नेक्स्ट चिन्ह किन्तु एखाने शो करछे आपनारा जस्ट ये चिन्हटी जस्ट क्लिक दीते स्किप कर ले चले जो पे जस्ट अपना ये करबें एरपर देखते एके बारे डान दिकर नीचे दिखे कोणे डान अपशन रही है ठीक है अपना जस्ट ये डान अपशन रही है जस्ट इन्हें क्लिक दिए देवें क्लिक दिए दिले पर अपन क्यों এরকম ধরনের একটি ইন্টারফেস শো করবে এই পাওয়ার বাটনটিতে জাস্ট আপনারা ক্লিক দিয়ে দেবেন ক্লিক দিয়ে দিলে পরে কি হবে ক্লিক দিয়ে দিলে জাস্ট আপনাদের নচ ডিসপ্লেটা কিন্তু শুরু হয়ে যাবে ঠিক আছে আপনাদের ডিসপ্লের উপরের দিকে এই যে দেখতে পাচ্ছেন যেখানে ভোল্ট এবং 4G ব্যাটারি যে সব অপশন দেখাচ্ছে ব্যাটারি চার্জ কত পার্সেন্ট রয়েছে জাস্ট আপনারা এই অপশনে দেখতে পাবেন যে ডিসপ্লেটা নচ হয়ে যাবে ঠিক আছে তাহলে আমরা টাচ করে দেখি কি হয় জাস্ট এখানে টাচ দেবেন এই যে রেড কালার হয়ে গেছে পাওয়ার সুইচটি देखते हमारे डिसप्ले क्योंकि नच हो गए ठीक है अब अने की रकम नच डिसप्ले पसंद ना होते छोटो नच एखे ब्लैक अंशी एस गए अने के छोटो नच पसंद करें ठीक है तरज हमें अपनारा देखते जो एके बारे नीचे दिखे ये अपशन देखते थ्री डट रही है अपनारा चाहले थ्री डटे क्लिक करते थ्री डटा के ओपर दिखे स्वाइप कर तुले जस्ट इन्हें एरक क्लिक दी क्यों आसें और ओपर दिखे टेने तुलने क्योंकि ये अपशनगुल आसें ठीक है আপনারা কি করবেন এর যে ওয়েট অর্থাৎ এর যে চাওড়া এটা যে অনেকটা চাওড়া হয়েছে আপনারা কিন্তু চাওড়াটাকে এখানে কভার করে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো মানানসই করে নিতে পারবেন ঠিক আছে দেখতে পাচ্ছেন যে চাওড়া কিন্তু ক্রমশ কমতে থাকছে এবং বাড়তে থাকছে আমি এখানে আমার পছন্দ মতো একটি নচ এখানে বেছে নিচ্ছি আপনারা ঠিক আছে আপনারা আপনাদের মতো করে বেছে নেবেন ঠিক আছে জাস্ট আমি এখানে এই নচটাকে বেশি চাওড়া করব না এবং নচের যে হাইটটা রয়েছে অর্থাৎ উচ্চতা আমি উচ্চতাকে একটু কমিয়ে দেব জাস্ট দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু দেখলেন যে আমার ডিসপ্লেটা খুব নরমাল ডিসপ্লে ছিল সেটাকে কিন্তু আমি নচ ডিসপ্লে হিসেবে তৈরি করে ফেলেছি ঠিক আছে এখান থেকে যদি আমি দেখাচ্ছি আপনাদের জাস্ট এখানে ক্লিয়ার অল করে দেব আমি
ক্লিয়ার অল করে দিলেও কী হবে, আমার ডিসপ্লেটা কিন্তু একটি নচ ডিসপ্লে হিসেবে সুন্দরভাবে পারফরমেন্স করছে, ঠিক আছে। এটা কিন্তু একটি আমাদের নর্মাল ডিসপ্লে ছিল, এটা কিন্তু নচ ডিসপ্লে হিসেবে আমাদের এখানে শো করছে। জাস্ট এখানে আপনি যাই কাজ করতে পারেন, আপনার কোনো বিঘ্ন হবে না, ঠিক আছে। এভাবে কিন্তু আপনারা আপনাদের ডিসপ্লেটাকে নচ হিসেবে তৈরি করে নিতে পারেন। এবার কেউ কেউ হয়তো প্রশ্ন করতে পারে যে নোটিফিকেশান বারে একটি নচ বলে এখানে একটি নোটিফিকেশানও শো করছে কেন, এটা তো তাহলে অপর কেউ হাস্যকর করবে, অর্থাৎ জেনে ফেলবে যে তুই অ্যাপস লাগিয়েছিস। তো সেজন্য আমি আপনাদের বলবো, আপনাদের যদি এরকম ধরনের নোটিফিকেশান এসে থাকে সেক্ষেত্রে আপনারা ওই নোটিফিকেশানটাকে অফ করে দেবেন, তাহলে কেউ বুঝতে পারবে না বা আপনারা খুব ভালো লাগবে। আপনার যদি বিরক্তি হয়ে থাকে যে নোটিফিকেশান এসেছে, নোটিফিকেশানটা যদি না থাকতো নোটিফিকেশান বারে, তাহলে খুব ভালো লাগবে, একটা আইকন শো করছে নোটিফিকেশান বারে, এর জন্য খুব একটা ভালো দেখাচ্ছে না। তো সেজন্য আপনারা জাস্ট কী করবেন, এই নোটিফিকেশানটাকে অফ করে দেবেন, ঠিক আছে। আপনারা জাস্ট নোটিফিকেশান বারে যাবেন, এই যে নটের যে নোটিফিকেশান রয়েছে জাস্ট এখানে হোল্ড করে ধরে রাখবেন। জাস্ট আমি কী করলাম, এই যে হোল্ড করে ধরে রাখলাম, ধরে রাখার ফলে এ দেখছেন নোটিফিকেশান এটা অন রয়েছে, জাস্ট আমি এখানে অফ করে দেবো। অফ করে দেওয়ার পরে যে ডান অপশানটি রয়েছে, ডান অপশানটিতে জাস্ট ক্লিক দিয়ে দেবো। ক্লিক দিয়ে দিলে পরে কী হবে, আপনাদের এখানে কিন্তু কোনো নোটিফিকেশানের বারে কোনো নচ নোটিফিকেশান শো করবে না, ঠিক আছে। আপনারা কিন্তু এভাবে আপনাদের ডিসপ্লেটাকে এভাবে নচ ডিসপ্লে হিসেবে তৈরি করে নিতে পারবেন, খুব একটা ভালো ট্রিক ছিল। যাই হোক, নচ ডিসপ্লেগুলো অনেক কিন্তু দেখতে গুড লুক, অর্থাৎ খুব সুন্দর লাগে, ঠিক আছে। আপনারা কিন্তু আপনাদের ডিসপ্লেটাকে আজ থেকেও নচ ডিসপ্লে হিসেবে তৈরি করে নেবেন। আর আপনাদের যদি ডিসপ্লেটাকে নচ করতে কোনো অসুবিধা হয়ে থাকে, অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আছি তো আপনাদের পাশে, যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো।